সুযোগ থাকবে। আরেকটা কথা এখানে বলছি, আমরা আশা করছি খুব শীঘ্রই, করোনার জন্য হয়তো আমাদের একটু সময় বেশি লাগছে, বাংলাদেশে ইনশাআল্লাহ তোমরা দেখতে পাবে যে আমরা নিজস্ব বিমান আমরা এখানে তৈরি করব। এটা 2021 সালে আমাদের বাইরের কিছু রেপুটেড কোম্পানি যারা বিশ্বমানের এয়ারক্রাফট তৈরি করে তাদের সহযোগিতায় আমরা বিমান তৈরির উদ্যোগ গ্রহণ করেছি। হয়তো 2021 সাল থেকেই এটা আমাদের শুরু হবে, এবং আমরা ওখানেও আমাদের এই তোমাদেরকে দেখতে চাই। এখানে যথেষ্ট পরিমাণে কর্মসংস্থানের সুযোগ হবে। সেখানে আমরা চাই না বিদেশ থেকে এসে তারা আমাদের এই কাজগুলো করুক, আমরা চাই আমাদের ছেলেরা যেন এই জায়গাগুলো পূরণ করে, ইনশাআল্লাহ কাজগুলো করে, মেনটেনেন্সের কাজগুলো করে। এই বিশ্ববিদ্যালয়ে এমইরও ডিপার্টমেন্ট খোলা হয়েছে, যেখানে আমরা হয়তো 2021 সালে যারা পাশ করে বের হবে তাদের হয়তো সুযোগ থাকবে, দে উইল বি অলসো সার্টিফাইড বাই বোথ। এই সার্টিফিকেটের ডিটেলসে আমরা যাচ্ছি না, বাই আওয়ার সিভিল এভিয়েশন, এবং যেটার প্রচুর ঘাটতি, এবং ইএসআ যা আমাদের দেশে যথেষ্ট পরিমাণে ঘাটতি রয়েছে, শুধু আমাদের দেশে নয় পৃথিবীর সর্ব জায়গাতেই প্রচুর ঘাটতি রয়েছে। একটা স্ট্যাটিস্টিক্স বলি, পাইলট, ইঞ্জিনিয়ার এবং ম্যানেজমেন্ট লেভেলের এবং টেকনিশিয়ানের 4,50,000 ঘাটতি ছিল 2017 সালে, এবং সেই ঘাটতির পরিমাণ এখন হলো 10 লক্ষের উপরে এই 2020 সালে কোভিড এর আগের মুহূর্তে। তো বুঝতে পারছো কি পরিমাণ মার্কেট এটাতে। আমাদের আমি আবারও এটা বলতে চাই, এটা আমাদের ভিশন অফ আওয়ার অনারেবল প্রাইম মিনিস্টার, যিনি এই খাতে প্রচুর সম্ভাবনা দেখেছেন এবং প্রচুর সুযোগ অপরচুনিটি দেখেছেন, যার জন্য উনার নিজস্ব উদ্যোগে কিন্তু আমাদের এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে, এবং উনি এটা ফার্স্ট টেক প্রায়োরিটি হিসাবে এই বিশ্ববিদ্যালয়ের কাজে সহযোগিতা করছেন এবং নির্দেশনা দিচ্ছেন। ধন্যবাদ আবরার, এবং প্রশ্ন যে করেছে ওর নাম সাকোয়াত, তাকেও অনেক ধন্যবাদ।